আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের খামারি খোরশেদ ভাই। খোরশেদ ভাই এখানে 5টা গাভী এবং হিপার এবং বাছুর দিয়ে মোট 12টা গরু আছে। আমরা এখন খোরশেদ ভাইয়ের কাছে জানবো যে তার গরুর কী হয়েছে। আমরা যতটুকু জেনেছি, ডক্টর মেহেদি হাসান মামুন ভাই আমাকে জানিয়েছিলেন যে এই গাভীর আডার হেলথ ম্যানেজমেন্টে একটু সমস্যা হয়েছে। তো চলুন আমরা আডারটা একটু পরীক্ষা করে দেখি কী হচ্ছে। চলুন। আপনারা দেখলেন যে আমাদের মেহেদি ভাই গরুর উলানে হাত দিলেন এবং দুধ বের করলেন। দুধ বের করে দেখলেন যে দুধে কিছু সমস্যা আছে, হয়তো এই বাত নষ্ট হয়ে যাবে। কি চিকিৎসা দিলেন, এর পাশাপাশি খোরশেদ ভাই কবে থাকতে জানতে পারছে কি হয়েছে, খোরশেদ ভাইয়ের কাছে আলোচনা করি। খোরশেদ ভাই, আপনি বলেন যে আপনার গরুর কী কী হয়েছে বলেন। তো এই সাইডের সমস্যা, সাইডের সমস্যা এই চিকিৎসা দিল সারাইয়া। আচ্ছা, মানে আপনার কি কি সমস্যা, মানে কখন থেকে দেখতে পাচ্ছেন? এটা দেখতে পারছি আরো 4-5 দিন আগে। 4-5 দিন আগে। হ্যাঁ, মানে প্রথমে কি হয়েছে, ওই গরুর উলানে কি ব্যথা হয়? হ্যাঁ, ওলান ব্যথা ফুলা যায়, তারপরে যে ছাকরা ছাকরা বাইর হয়, ছাকড়া ছাকড়া বের হয়, দুধ নষ্ট আর কি। দুধ নষ্ট। এই দুধ আপনি কি করছেন? ওটা তো ফালাই দিছি। দুধ দোয়া দোয়া ফেলে হ্যাঁ, দিতে হচ্ছে। ফেলে। তো 4-5 দিন পরে এখন আপনি ডাক্তার শরণাপন্ন হলেন, তাই না? হুম হুম। এর আগে আপনি কোনো ট্রিটমেন্ট দেন নাই, কারো ডাকেন নাই? না, আমার চিকিৎসা সারাই করে। স্যার এই মানে হ্যাঁ। ফোনে কথা বলেন, তাই তো? হ্যাঁ। ও আচ্ছা, ভেরি গুড। তো এছাড়া আপনি কবে গরুর খামার শুরু করেছেন একটু বলেন তো? অনেক আগে থেকে, প্রায় 10-15 বছর কটা গরুতে শুরু করেছিলেন? আগে করতে আসছিল অনেক, এখন বিক্রি করে লেগেছে। এখন আছে 12-14টা, 20টা ছিল, কিছু বিক্রি করে এখন 12-13টা আছে আর কি। তা আপনি কখন গরু বিক্রি করেন? আমি বিক্রি করে কুরবানির সময় কিছু বিক্রি করে, এরপরে দুধ ছাড়ান দিলে কিছু বকনা বছর তখন বিক্রি করি, এই আর কি। ওকে। তা আপনার এই গরুগুলোতে কেমন দুধ দেয়, কোন গোটা কেমন দুধ দেয়? দুধ এই একটা 15 কেজি, 20 কেজি, 14 কেজি এরকম দেয় আর কি। প্রতিদিন কতটুকু দুধ হয় 5টা গরু থেকে? 5টা করতে এখন 70-75 হয়। 70-70 হয়। কেজি। আপনার ছেলে মেয়ে কয়জন, তারা কে কি করে? আমার এক ছেলে, হ্যাঁ। এই কোন কোন ক্লাসে পড়ে? ছোট, ছোট, অনেক স্কুলে যায়। 3.5 বছর। ওকে। আপনার হাসি খুশি দেখে মনে হচ্ছে যে আপনি অনেক মানে ভালো একজন খামারি, তাই না? যেহেতু ইনশাল্লাহ আমার মনে হয় যে ট্রিটমেন্টটা দিয়েছে তাতে হয়তো আপনার গরুর কোনো সমস্যা হবে না। মেহেদি স্যার একটু যদি আসতেন। বন্ধুরা, আমাদের খোরশেদ ভাইয়ের কথা শুনলেন। খোরশেদ ভাইয়ের যখনই সমস্যা দেখা দিয়েছিল সাথে সাথে যোগাযোগ করেছিলেন আমাদের ডক্টর মেহেদি হাসান মামুন ভাই। মামুন ভাই, আপনি আমাদের বলেন যে সে যখন যোগাযোগ করলো তার প্রথমে কী চিকিৎসা দিয়েছিলেন, আজকে এসে দেখে কী দিলেন? আপনারা জানেন যে ম্যাস্টাইটিস একটা কমন ডিজিজ প্রতি খামারের জন্য এবং খুব ইকোনমিক লস হয়। তো প্রথমে সে আসলে নিজে একটা ট্রিটমেন্ট দিয়েছিল আমাদের সাথে, অন্য গরুতে যেভাবে ম্যাস্টাইটিস হয়েছিল সেই প্রেসক্রিপশনকে ফলো করে সে একজনের ট্রিটমেন্ট দিয়েছিল। তাতে সে রেজাল্ট পেয়েছে, কিন্তু আবার রিপিট হলো। তো সে বলে আমি দেখছি যে না, আসলে ডাক্তার ডাকাই দরকার। সেই হিসেবে ও খুবই ভালো খামারি, কোনো কিছু হলে আমাকে যখন ফোন দেয় এবং আমি চেষ্টা করি তাকে অন টেলিফোনে তাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য। তো এখন আসলে সে পারতেছে না, বিধায় আজকে আমাকে ডাকছে এবং আমি এসে দেখলাম যে দুধের কালারটাই চেঞ্জ। এটা অলরেডি ম্যাস্টাইজ অলরেডি ফর্ম করে আছে, সিভিয়ার পেইন। আমি সেই অনুযায়ী তাকে ট্রিটমেন্ট দিলাম এবং একই সঙ্গে ম্যানেজমেন্ট বললাম যে কীভাবে, সে জানে অনেকটাই যে কীভাবে ম্যাস্টাইটিসকে প্রিভেন্ট করা যায়, ম্যাস্টাইটিস থেকে বাঁচতে হলে কী করতে হবে, কী ধরনের ডিসইনফেক্টেন্ট ইউজ করতে হবে, খামার কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই বিষয়ের উপরে অনেক তাকে আগে বলেছি, আজকেও বলেছি যে কীভাবে এর থেকে বাঁচতে হলে শুধুমাত্র আমরা হলে পরে ট্রিটমেন্ট দেবো কেন, তার আগেই আমরা কিছু প্রিকশন হিসাবে কিছু কাজ করতে পারি। সেই তুলনায় তার অনেক ম্যাস্টাইটিস কমে গিয়েছে। আমি মনে করি লাস্ট ইয়ারে তার অনেক ম্যাস্টাইটিস ছিল, এখন অনেক কমে গেছে। আপনি খামারিকে আর কি পরামর্শ দিতে চাচ্ছেন? না, সে মোটামুটি তার খামার আপনি দেখছেন, খামারটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। সে যথেষ্ট গ্রিন ঘাস খাওয়ায় এবং আমি যেভাবে প্রেসক্রাইব করেছি, তার ফিড ফর্মুলেশন, ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং, সব কিছুই সেই মোতাবেক চলে। আর অসুখের উপর তো আসলে কারো হাত নাই, তবে যতটুকু আপনার ম্যানেজমেন্ট যত ইমপ্রুভ করা যায় তা ডিজিজের প্রকোপ তত কমে যাবে। হ্যাঁ, এই। আপনাকে অনেক ধন্যবাদ। জি, আপনাকে ধন্যবাদ। ওকে।
বন্ধুরা আপনারা আমাদের খামারি খোরশেদ ভাইয়ের কথা শুনলেন এবং ডাক্তার মেহেদী হাসান মামুনের কথা শুনলেন। আচ্ছা, মামুন ভাই যে কথাগুলো আপনাকে বললেন বা যে প্রেসক্রিপ্ট করলেন তাতে আপনি কি খুশি না খুশি? হ্যাঁ খুশি। তাই? হ্যাঁ। আর পরবর্তী যদি আপনার গরুর কোনো সমস্যা আপনি কি করবেন? এরকম ছোটোখাটো ডাক্তার দেখাবেন নাকি বড় ডাক্তার দেখাবেন? না আমি স্যাররে দেখাই। ওকে বন্ধুরা, আপনারা খোরশেদ ভাইয়ের কথা শুনলেন, মামুন ভাইয়ের কথা শুনলেন। আমার খুব ভালো লাগছে খামারটা এসে, যেহেতু 4-5টা খোলামেলা বাতাস আছে। এর পাশাপাশি তার গরুগুলো অনেক সুন্দর, ভালো গরু, 20 লিটার, 18 লিটার, 16 লিটার, 15 লিটার, 14 লিটার দুধ দেয়। এবং আপনাদেরকে একটু কথা বলি, যেহেতু ম্যাস্টাইটিস সমস্যাটা, তা এই সমস্যাটা হয় কী কারণে? আমরা কিন্তু বিভিন্ন সময় কথা বলছি, ডাক্তার নুরুল আমিন স্যার কথা বলছেন, মামুন স্যার কথা বললেন, এইভাবে কিন্তু আমাদের সব স্যাররা কিন্তু খামারদেরকে একটা বিষয় খুব সতর্ক করেন যে আমরা দুধ দোয়ানোর পরে খামারটাকে পরিষ্কার রাখবো, একদম নিট অ্যান্ড ক্লিন, যে খামারের ভিতরে কোনো রকম কোনো বালুকণা থাকবে না। কিন্তু আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এই খামারটার ভিতরে কিন্তু সেইভাবে পরিষ্কারটা হয় নাই। নাও দিস টাইম এখন কিন্তু ভাবে পরিষ্কার নেই। এই একটুনিক অসচেতনতার জন্যই কিন্তু খামারের এই গরুর উলান নষ্ট হয়ে যায়, বাটের ভিতরে ব্যাকটেরিয়া ঢুকে যায়। কারণ দুধ দোয়ানোর পরে গরুটা যখন একটু আরাম বোধ করে, সাথে সাথে গরুটা শুয়ে পড়লে বাটের ভিতর দিয়ে যে কোনো ধরনের গোবর হোক, মাটি হোক, যা কিছু ঢুকলে ব্যাকটেরিয়া ইনফর্ম করে কিন্তু এই বাটটা নষ্ট হয়ে যায়। তাই আমি সবসময় সবসময় খামারদের একটা কথাই বলবো, দুধ দোয়ানোর সাথে বা দুধ দোয়ানোর আগেই পুরো খামারটা নিট অ্যান্ড ক্লিন করে ফেলবেন এবং দুধ দোয়ানো শেষ সাথে গরুর খেতে দিবেন। সে যেন মিনিমাম 20 থেকে 25 মিনিট, আধা ঘন্টা দাঁড়িয়ে থাকে, তাহলে আপনাদের এই সমস্যাগুলো হবে না। আর এছাড়া কিন্তু আমাদের যেহেতু এখন অনেক ধরনের টেকনোলজি আসছে, এসিআইতে পাওয়া যায়, ওদের কিন্তু এই ম্যাস্টাইটিস পরীক্ষাটা কিট পাওয়া যায়। যারা আপনারা খামারি আছেন, আপনার প্রয়োজন হলে ওই কিটটা এনে কিন্তু 7 দিন করে পরীক্ষা করে দেখতে পারেন তা আপনাদের কোনো খামারে কোনো বাট নষ্ট হচ্ছে কিনা। কিন্তু এর জন্য কিন্তু আমাদের প্রশিক্ষণ দরকার এবং আপনাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছে গিয়ে কিন্তু এটা শিখে আসতে হবে, এমনি তার কিনলে তার হবে না। তো বন্ধুরা, আপনারা যারা খামার করতে চান, ভালো করতে চান, ইনশাল্লাহ সবাই একটু সচেতনতার সাথে খামার করবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং ডাক্তার মেহেদী হাসান মামুন, ডক্টর জহুরুল ইসলাম, ডক্টর ফরহাদ হোসেন এবং নতুন যুক্ত হয়েছেন আমাদের লুৎফর রহমান খান, সাভার ডেইরি খামারের, যিনি দীর্ঘদিন জব করেছেন, উনি এখন আমার সাথে যুক্ত হয়েছেন। আমরা এরকম ভালো যারা বিশেষজ্ঞ আছেন এই ডেইরি সেকশনে বা লাইভ স্টক সেকশনে, তাদেরকে নিয়ে কিন্তু আপনাদেরকে একটু সচেতন করার জন্য একটু ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।